আমার ভয়কে সন্তান ছিল ভগবান নিয়ে গেছে তারপরে ভগবান ভালোবেসে আমাকে আরেকটি সন্তান দান করেছে সেই সন্তানের নাম রেখেছি কি জানেন খুব সুন্দর করে সোনার লোকাই কিন্তু লোকাইকে তো আমি কোথাও দেখছি না কোথায় যে গেল ছেলেটি ঠিক আছে একবার ডেকে দেখি কোথায় আছে লোকাই এ লোকাই কোথায় যে গেল ছেলেটি বাবা লোকাই আপনারা কেউ দেখেন নাই লোকাকে দেখেন নাই দেখেন নাই বলে খেলতে গেছে কোথায় ফুলবাগানে একটু যাও খবরটা নিয়ে আসো ঠিক আছে আমি এখানে থাকলাম কিন্তু একটি কথা আমি বলবো না রাগ করে রইলাম ঝুন্টুদা দাদা তুমি শুনতে পাচ্ছ নি মাঝি প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছি দাদা ছেলের সাথে একটি কথাও বলবো না আমি রাগ করে রইলাম ঝুন্টুদা তুমি তো এখানেই ছিলে হঠাৎ করে কোথায় চলে গেলে দাদা না তোমাকে নিয়ে আর পারি না প্রত্যেকদিন তুমি একটি নাকি ভুল করো আর মা আমাকে ধরে কান মলা দেয় ইস কোথায় যে গেল না দাদা ঝুন্টুদা হাই কোথায় রইলে তুমি কোথায় গিয়েছিলে বাচ্চা ধন আহাহা লক্ষিন্দর বলো তুই ছোট তুই তো মানুষের কোনো আপদে বিপদে আসতে পারিস না যেমন আমি আজকে অনেক উপকার করেছি কিরকম উপকার করলেন বলেন ওই যে ফাড়ার মা আছে না ফাড়ার মা সেই ফাড়ার মার মুরগি ডিম দিতে পারতেছে না আচ্ছা আমি পাশে বসে জুড়ে করে একটি কুতুন দিয়েছি দুইটা ডিম পেরেছে কি কেমন কুতুন দিয়েছে একটু দেখাও তো দেখি এইটা এখন আর দেখানো যাবে না তোমাকে বলি দাদা কি কি বলেছ কুতুন দিয়েছ ডিম পেরেছ কে এটা এইটা তো আমি নিজে তাহলে কি ডিমটা তুমি পেরেছ ইয়েস নো ভেরি গুড হুই ডি এ দাদা এটার মানে কি মানে তুই ইংরেজি বুঝবি না এটার ভাষা তুই জানো আমি তো বুঝবো না আজকে মা তোমাকে বোঝাবে এরকম করে কিলিয়ে কিলিয়ে আর কান মুচড়িয়ে মুচড়িয়ে সেই কখন থেকে তোমাকে আমার ডাকছে তুমি শুনতে পাচ্ছ না মা শুধু বলছে ঝন্টু লুকাই বলতে বলতে যে দেখো মা রাগে লাল হয়ে আছে আজকে যাও দেবে তোরে মজা কা পুরুষ জানি কোন তুমি কি বুড়ো আমি সিংহ পুরুষ তুই মারে দিকে ভয় পাস ভয় পাই আমি মায়ের দিকে আঙ্গ বাবা ভয় পাই আমি ভয় পাই না চুপ এমনিতে মার আগে লাল হয়ে আছে দাদা এই বারে দিকে আমি ডরাই মারটা খাই মায় আঙ্গ বাবার দেখাই বারে দিকে আমি ডরা মুখে আমারটা শুরু করেছে আমার মতো মানুষ মারে দিকে ভয় পাবো কেন আচ্ছা ঠিক আছে ওগো সিংহ পুরুষ যাও মা তোমাকে কেন রাখছে গিয়ে শুনে আসো যাও মাকে দেখে ভয় পাই সিংহ পুরুষ এই হচ্ছে সিংহ পুরুষের কাজ ওগুলো ভয় পায় না এই সিংহ পুরুষ এই সিংহের মতো গিয়ে বানরের মতো গাছে লাফ দিয়ে চড়ছে দেখেন তার ভাবটা দেখেন এই বানর এই সিংহ পুরুষ কি হলো সিংহ পুরুষ
সিংহর মতো গিয়ে এরকম করে আসলে কেন বানের মতো মনে হয় গাছে চললে লক্ষ্মীধর হ্যাঁ এটা মুনঙ্গ মানা তাহলে কে এটা মুনঙ্গ মার পায়জামা চুপ এমনিতে মার আগে লাগলো আছে দাদা তুমি কি যে বলো না শোনো না দাদা আজকে মনে বাবার নাকি জগড়া পাচ্ছে নইয়া তো খেপা খেপছে কে তা জানি না তো বাবা যেটা কোনতে নাম চাল গো অস্ট্রেলিয়ার পিছু চুপ শুধু লবড়া কথা শোনো না দাদা প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে কি কথা বলেছিল মনে আছে মনে তো আছে যাও না দাদা অত ডর করে আমি যেতে পারবো না একটু আইকে দি ঠিক আছে আমি এখানে দাঁড়াচ্ছি তুমি গিয়ে বলো চলো মা আমি আছি তোমার দিকে ডরাই তো ডরাই তাই তুমি যেন খারে জানতে চাই না জানো না তুমি থাকলে না কইতাম না তো তাই মাই যে একটা কথা কই কি বলবো ওই যে লক্ষ্মীদের কই দিচ্ছে কই কো কোনটা জানি আরে তোমার মনে নেই মন থাকে না দাদা সেই প্রাসাদের মাঠে মাঠের বাচ্চা ভিড়ে আন মনে হচ্ছে বলবে না তো আন বলবো না ঠিক আছে যাও কি করতে আচ্ছা যাও মা কোহান যে কথাটা কমু না কথাটা কিন্তু তুমি রাগ করিও না আমি রাগ করবো না কছেন কি কমু হচ্ছে তুমি কি বলবে আমি কিভাবে বলবো ছন্দদা এদিকে এসো মুন্না তুমি না বললে তুমি কোনো কথা ভুলে যাও না আরেকটা বার কইতে সত্যি এবার ভুলবে না দাও আরে দাদা সেই কথাটা অনেক কথা বলবো না এবার কিন্তু বলবে না লক্ষ্মীদের কইছি কথা বলবো না মাই যখন যে কথা রকম কথা কিন্তু বলবো না একদম কথা কিন্তু শুনবা আগে হ্যাঁ ঠিক আছে কুন্ডা কুন্ডা তুই একটা রাম ছাগল তুই একটা পাঠা তুই একটা গাধা কখনো কি কোনোদিন তোকে দিয়ে কাজের কাজ হয়েছে এখানে চুপ করে দাঁড়া আমার নিজের কথা আমি নিজে গিয়ে বলছি কিন্তু দাদা আমার না ভয় লাগছে যদি মা দৌড়ানি দেয় আমি কইলে কোহাই আচ্ছা দাদা তুমি আমাকে একটু সাহস দাও তো এই লাগবে না সাহস সাহস পিছে দিন ভাই করলাম লাগবে না ওরকম সাহস আমি বলছি বাবা বাচ্চা না ডরাস না চুপ দাদা বলতে দাও মা চুপ মা আবার আগে তো কথা তো বলতে দাও মা আমি না তোমাকে একটি কথা বলতে চাই ঝন্টু এতখানি বললো বলবো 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 করে কিচ্ছু বলতে পারলো না এখন তুমি কি বলবে মা তুমি তোমাকে আজকে এত সুন্দর লাগছে জানো খুব সুন্দর লাগছে বাবা আদর করছে দাদা আগে কথাটা বলি না বলো মা কি বলবে বলো বকা দিবে না তো নান বকা দেব না বলছিলাম কি মা কি বলছিলে ছোট তাকে নিয়ে আমি ওই সারি নগর মাছ ধরতে যাব আমি যেতে দেব না দিছ যাওয়ার কাম হাসছ দাদা যেতে দেবে না দেব না আচ্ছা দাদা তোমার কাছে না অনেক বুদ্ধি আছে একটা উপায় বের করো না এক কাম কর হ্যাঁ মনে করছে একবারে নিচে ভিত্তি গুনে একটা অন্তর বুঝে একটা ডাক দে অন্তর থেকে ডাকবো ঠিক আছে তুমি আমার সাথে ডাকবে ঠিক আছে আমি যেভাবে ডাকবো তুমিও ডাকবে মা চুপ এটা কোনো ডাক হলো আমার মতো ডাকো দাদা মা সদাগরের মা দাদা সব নষ্ট করে দিলে তো আবার ক্যা কিলো কিসের সদাগরের মা তুই বুঝস নাই না আঙ্গ বাবা যদি মরে যায় কোনো দিন তাহলে তুই সদাগর হবি না আমতে হেঁটে গুছি সদাগরের মা আমতে করি যাঙ্গ বাবার মা চুপ শোনো না মা হাই রে মা খুশি গো দেখো কি বা করে ইয়ালে না করতেছে ও মা ওই বেটা করে দেখি আসতেছে দাদা তো ঠিকই বলেছে আমি তো একদিন সদাগর হবই হ্যাঁ হবে বলছি যেতে দাও না আমি তো বলছি তোমাকে যেতে দেব না কেন যেতে দেবে না তোমার ছয় কি দাদা ছিল ছিল ওই জলে ডুবে মারা গেছে তাই তোমাকে আমি হারাতে চাই না আমি তোমাকে যেতে দেব না দাদা ঠিক আস ভাই মরছে আরে ছয়টা ভাই আছে ছিল আমার পিস্তার মধ্যে হুইয়া খারুই আমার উপরে মুচ্ছে আমি তাতে কোনো দুঃখ পাই নাই ব্যক্তি ভাই আমার চলে টুইবে মরছে খালি আঙ্গ বাবাই আঙ্গ মার বুকে ফিরে আইছে শুধু উল্লা পাটা কথা মা শোনো না সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না
একটি বড় মাছ ধরমাতে প্রাসাদে চলে আসবে যেতে দাও না আমি তো বলছি যেতে দেব না দেব না দেব না হাই গো বিদায় দেবি আমি সেই শানুবাদের ঘাটে গিয়ে আচ্ছা বেশিক্ষণ মা থাকবো না তাই আর আর বেশি জলেও নামবো না নামবে না তো মা বুঝেছি তুমি আমাকে নিয়ে ভাবছো ভাবছি তো আমাকে নিয়ে ভাবার কি আছে মা তুমি জানো ছোটটা সাঁতার শিখেছে তাই ছোট হ্যাঁ সাঁতার জানে ঠিক আছে একটু দেখা তো বাবা কেমন সাঁতার শিখেছিস আলামিন আছে একটু সাঁতার শিখ ও আবো না আমি দেখে তুই সেদিনকে হিকাইলি হেই যা হই এই সাঁতারের নাম কি পাখি আছে না পাখি ও উপর পঙ্কি সাঁতার শোনো না এটা হচ্ছে উপর পঙ্কি সাঁতার তাই আমি কখনো দেখিনি তো তাই মনে হচ্ছে তো নতুন নতুন লাগছে আর শোনো না সাঁতার না জানলি তা কি আমি তো জলে নামবো না ছিপ দিয়ে ডাঙা থেকে মাছ ধরবো হবে না তো ঠিক আছে দাদা আসলে সত্যি তোমার বুদ্ধি আছে বুদ্ধি আছে দেখি তো আমি এবারে গিয়ে হাঁটতেছি ভালো করেছো দাদা একটি কাজ করো মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি কিন্তু যাচ্ছি কিন্তু মা যাচ্ছি লোকাই শোনো বাবা কি মা বেলা তলানোর আগে কিন্তু তুমি প্রাসাদে ফিরবে ঠিক আছে নাহলে তাই ফিরবো মা যাচ্ছি যাও আইতেছি আমি আইতেছি বাবা জন্টু ও এদিকে আসো কি তুমি না মা আমার 200 টাকা দাও না পয়সা 200 আচ্ছা দেবনি পাঠিব এ মা গো এটা কি গলায় দিছো বাবা এই যে ময়লা মালা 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 হ্যাঁ ও খুব সুন্দর মালা হ্যাঁ এবার এটা কি পরছো এইটা প্যারেস্টেরি এটা হ্যাঁ প্যারেস্টেরি ও তোমার জামাটাও তো সুন্দর জামা এক পুরা মহিলা আর এক পুরা পুরুষ
তাই নাকি এক সাইডে মহিলা আর এক সাইডে পুরুষ হ্যাঁ মা এই যে একটা কথা কই বলো তুমি বাচ্চা থাকো বাবার নাকি যে ঝগড়া কইরো না না আমি তোমার বাবার সাথে কিছুতেই ঝগড়া করি না ও ওই যে আবার আলামিন ডাক্তারে ভুগুলে যাই না কোন জায়গায় ওই যে বইরিছে আলামিন ডাক্তারে হে ভুগুলে যাই না না আমি ওখানে যাব না আমার আমার পরে কথা কই আচ্ছা তাই একটা কথা কই বলো বাবাকু বাবারে দিহি না কোন বাবারে খুব দেখছ বাবার কথা কইছি কি খুশি গো হ্যালো হ্যালো বানের হই দে কি খুশি দেখছ বাবার কথা কইয়া হারাইছি মা বাবা বাচ্চা না বাচ্চা নাই বাচ্চা না মরা ডাইকুম বিগেছে মানছে 10টা 12টা করে বাবা থাকে আমার গো একটা বাবা বাবা তো একটাই থাকে বাবা আমি বাবার কদিন ধরে ডাই না কি বলতে চাও আজকে যদি বাবা বাচ্চা থাকতো একটা ডাকতে একটা তাই বাবা আহারে কি কষ্ট তখন কি বলতে চাও তুমি বাবা কই একটা ডাক দে এই এতগুলো দর্শকে তুমি বাবা ডাকবে আঙ্গ বাবা থাকলে তো আবই আবো না হ্যাঁ ডাক দে আচ্ছা ঠিক আছে ডাক মা হ্যাঁ আরেকটা চিন্তা করলাম চিন্তা করলে যদি বাবা কই ডাক দে 10 15 যুদ্ধে যদি হুনুন নয় কি বলবো তো হন আই রে মা খুশি গো ও মা ও জালামিন পাগলা শক্তি বললো ও তো কি এই শক্তি মারলি না তে যে হুনো বলো বাবা বাবা যা কই তাই হুনো শুনবো জাম গা বুঝছো হ্যাঁ আবার যদি দেখা হয় না তাহলে বাবার কই ওই দন্ত মারতে পারবে আচ্ছা ঠিক আছে এমবুটা হোক কি হলো জিন্টু দাসে কি ভাষা দেখছে কি বা করে তো এই পেশা চাই এটা আপনার মা না মা গোম্মা জীবনে মনে মেয়ে মানুষ দেহুন নেই না মা গো চল কি গেলাম একটা গান করতে হই যাম গা গান গাবা হ্যাঁ ঠিক আছে গাও আমার জীবন ধন্য হইল সবার ভালোবাসা পাইয়া জুনটু কি হয়েছে বাবা গান কোন বললো গান আবার পরেও যায় আড়াইলো তো এনু গই তো বাছা কোথায় গেল যে গান বাবা চাইদেছে কোন মনে বাচ্চে কোন হানে গান বললো কোন আমি গাইব গো তোমাদেরই ভালোবাসা লইয়া শুনে মা বেহুলা আরে ও মা বেহুলা কোথায় যাবি না বেহুলা আরে ও মা বেহুলা কোথায় গেলে তুমি